আসসালামু আলাইকুম গাইস, আমার সাথে একজনের টিভি কিনতে গেছিল। তারপর ওয়াশিং মেশিনগুলো দেখলাম, দেখেন প্রাইস সেগুলো স্যামসাংয়ের। আপনাদের সাথে টিভিগুলো দেখেন প্রাইস কত, একটু পরে আসতেছে। এগুলো ওয়াশিং মেশিন দেখেন, আসলে ব্র্যান্ডের জিনিসগুলো অনেক, এগুলো সাউথ আফ্রিকা অনুযায়ী সস্তা আছে। বাংলাদেশে সাউথ আফ্রিকা থেকে দাম বেশি এখন। টিভি ওই সাইডে আমার একটা ফ্রেন্ডের টিভি নিয়েছিল একটা, তো ওর সাথে গেছিলাম। এটা নিয়ে আমি গেছিলাম, বলতেছে এখানে টিভি স্পেশাল আছে এখন, তো এই জন্য নিয়ে গেছিলাম। দেখেন এক একটা ওয়াও। এটা 16,000 টাকা, আপনার 65 ইঞ্চি। এটা ওই সাইডে আরও বড় বড় আছে, 85 পর্যন্ত আছে। 85 এখন বাংলাদেশেও আছে অবশ্য, জেবিকো, বাট স্যামসাংয়েরও আছে স্যামসাং, বাট স্যামসাং এখান থেকে অনেক দাম বেশি। দেখেন দেখেন স্যামসাংয়ের দাম অনেক বেশি, বাট বাংলাদেশ থেকে কম আছে। বাংলাদেশে 85 ইঞ্চি স্যামসাং এখন মিনিমাম 3.5 লাখ, 3,20,000। আর এখানে কত দেখেন, স্যামসাংয়ের ওয়েবসাইট দিয়ে আছে, দেখাবো আপনাকে। এটা 16,000 টাকা। এটা 75 ইঞ্চি, 14,000। এটা স্যামসাংয়ের, এটা ছোটোটা 8,000, বেশি বড় না। এটা 50 ইঞ্চি, অনেক সস্তা। বাট এগুলো বাংলাদেশে নিতে ট্যাক্স সহ অনেক টাকা পড়ে যায়, এই জন্যে মানুষ হয়তো বা সাউথ আফ্রিকা থেকে নেয় না। এটা 14,000, 55 ইঞ্চি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।